রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের মর্যাদা জানাতে গিয়ে আমাদেরকে বললেন, একটা ব্যক্তি ঘর থেকে রওনা দিল, সে গোসল করলো, আতর দিল, হেঁটে মসজিদে আসলো, মসজিদে যতটুকু সম্ভব নামাজ আদায় করলো, বসে গেল, ইমামের সাথে ইমামের খুতবা শুনলো, নামাজ আদায় করলো। সে যখন বাড়ি ফিরে যাবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য একটা সুসংবাদ দিয়ে বললেন, তাকে আগামী 1 সপ্তাহ, এরপর আরো 3 দিন তার গুনাহকে আল্লাহ মাফ করে দিবে।